ফেরদৌস ভাইয়ের খুব ভালো একটা মুভমেন্ট আজকে দেখতে পাচ্ছি আমরা। সে গাড়ি চালাচ্ছে একেবারে মেইন রোডে সেই রকম কনফিডেন্স নিয়ে। এই কনফিডেন্স যেন মনে হচ্ছে একেবারে একজন প্রফেশনাল ড্রাইভার। আরে বাহ, কি চমৎকার গাড়ি চালাচ্ছে আমার ফেরদৌস ভাই। দেখেন দর্শক, খুব সুন্দর চালাচ্ছে। সেই কনফিডেন্স নিয়ে গাড়ি চালাচ্ছে আমাদের ফেরদৌস ভাই। খুবই দারুণ ছিল ওনার কনফিডেন্সটা। আমরা এখন কোন দিকে যাব? ইন্ডিকেটর দিচ্ছেন? ঢাকা শহরে মাত্র সন্ধ্যা হওয়া শুরু হচ্ছে। লাল নীল বাতি জ্বলছে ঢাকা শহরের। আমাদের ফেরদৌস ভাইয়ের মনে আনন্দ বাড়ছে। লাল নীল বাতি দেখলে আমাদের ফেরদৌস ভাই খুব খুশি হয়, মনের ভিতরে আনন্দ বাড়ে। তার মানে উনি এখন ড্রাইভিং কমপ্লিট হয়ে গেছে ওনার, উনি এখন গাড়ি চালাবে আর খুব আনন্দ নিয়ে উনি মজা করবে রাস্তায়। খুব ভালোভাবে উনি ঢাকা শহরটা ঘুরে ঘুরে দেখবে, সেই একটা ফিল। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেরদৌস ভাই কিন্তু আমাদের স্কুলের একজন টপ স্টুডেন্ট। খুবই চমৎকার গাড়ি ড্রাইভিং করে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।